ভূমিকম্পে কাঁপল নিউ ইয়র্ক। শুক্রবার রাতে ভূমিকম্প হয় আমেরিকার নিউ ইয়র্ক শহরে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.8। নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের সদর দপ্তরে চলছিল নিরাপত্তা পরিষদের মিটিং। সেই বৈঠকও থামিয়ে দিতে হয় ভূমিকম্পের জেরে। তবে বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। গত 240 বছরের মধ্যে তৃতীয় বৃহত্তম ভূমিকম্প প্রত্যক্ষ করল আমেরিকা। জিওলজিক্যাল সার্ভের তরফে জানানো হয়েছে, নিউ ইয়র্ক সহ একাধিক জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.8। ভূমিকম্পের উৎসস্থল ছিল নিউ ইয়র্ক থেকে 45 মাইল পশ্চিমে নিউ জার্সির লেবাননের কাছে। ফিলাডেলফিয়া থেকে বোস্টন পর্যন্ত শহরগুলিতে কম্পন অনুভূত হয়েছে। মাটির 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পের উৎসস্থল ছিল। ব্রুকলিন, ম্যানহাটন, কানেকটিকাট, ফিলাডেলফিয়া, লং আইল্যান্ড সহ একাধিক জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। নিউ ইয়র্কের রাষ্ট্রসংঘের সদর দপ্তরে চলছিল নিরাপত্তা পরিষদের বৈঠক। সেভ দ্য চিলড্রেনের সিও নিরাপত্তা পরিষদে বক্তব্য রাখার সময় কয়েক সেকেন্ডের জন্য কেঁপে ওঠে ক্যামেরাও। বৈঠকও থামিয়ে দিতে হয় ভূমিকম্পের জেরে। ভূমিকম্পের আঘাতে ওয়াশিংটন মনুমেন্টে ফাটল ধরেছে। এছাড়া মার্কিন প্রেসিডেন্টের কার্যালয়, হোয়াইট হাউস ও সংসদ ভবন ক্যাপিটাল থেকে কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হয়। ইস্ট কোস্টের বেশ কয়েকটি বিমানবন্দর অবিলম্বে বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। নিউ ইয়র্ক পুলিশ বলছে যে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর এই পর্যন্ত নেই। তবে সাত সকালে ভূমিকম্পে আতঙ্কের সৃষ্টি হয়। সারা শহর জুড়ে সাইরেন বাজে। মূলত দেশটির পূর্ব উপকূলে সবচেয়ে বেশি কম্পন অনুভূত হয়। বাল্টিমোর থেকে বোস্টন পর্যন্ত সাধারণ মানুষজন সব থেকে বেশি কম্পন অনুভূত করেছে। যদিও বড় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। ইঞ্জিনিয়ারিং দলগুলো রাস্তা ও সেতু পরিদর্শন করছে। কলকাতা টিভি।